বন্ধুরা, যদি আপনাদের বাজেট হয় 50,000 টাকার মধ্যে এবং আপনারা করতে চান ভিডিও এডিটিং, স্ট্রিমিংয়ের মতো ভালো সিপিইউ ইন্টেন্সিভ টাস্ক, তো আজকের এই ভিডিওটা আপনারা পুরোটা দেখতে থাকুন, কারণ এই ভিডিওটা আপনাদের জন্য। এটা মূলত AMD প্রসেসরের উপর তৈরি একটা পিসি বিল্ড, যেখানে আমরা মূলত সিপিইউ ইন্টেন্সিভ কোনো টাস্ক করব, মানে যেখানে মাল্টি থ্রেডিং কোনো কাজ হবে, মাল্টিটাস্কিং কোনো কাজ হবে, মানে মূলত যদি গেমিং বা এই জাতীয় কোনো আমাদের মেন রিকোয়ারমেন্ট হয়, তাহলে এই পিসি বিল্ডটা আপনাদের জন্য নয়। যারা ভিডিও এডিটিং করতে চান, স্ট্রিমিং করতে চান, তাদের জন্য মূলত এই পিসি বিল্ডটা। তাহলে আপনারা অনেকেই বলবেন যে এতে তাহলে কি গেম খেলা যাবে না? অবশ্যই গেমিং আপনারা করতে পারবেন, তবে এই বাজেটে আপনারা হয়তো এর থেকে বেটার গেমিং পিসি বিল্ড পেতে পারেন। সেটা যদি আপনারা চান তাহলে নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমাদের এই ধরনের পিসি বিল্ড একটা চাই। তো বন্ধুরা, এই পিসি বিল্ডটাতে একটা সেপারেট গ্রাফিক কার্ড তো ইউজ করা হয়েছেই, তাছাড়াও এখানে যতগুলো পার্ট নেওয়া রয়েছে বাংলাদেশ অ্যাজ ওয়েল অ্যাজ ইন্ডিয়াতে প্রত্যেকটা জায়গায় অনলাইনে এই পিসি পার্টগুলো অ্যাভেলেবেল রয়েছে এবং প্রত্যেকটা জায়গার অনলাইন দাম আমরা এখানে কালেক্ট করেছি। যদি এখানে অফলাইন দাম আমরা এখানে সেপারেট করি, তাহলে এই পিসি বিলটা হয়তো আরও 3,000 কি 4,000 কি 5,000 টাকা কমে আপনারা পেয়ে যেতে পারেন। এই পিসি বিলটা তৈরি করতে বাংলাদেশে মোটামুটি 50 থেকে 51,000 টাকার মধ্যে কমপ্লিট সব কিছু আপনারা পেয়ে যাবেন, এবং ইন্ডিয়াতে যদি আপনারা তৈরি করতে চান তাহলে মোটামুটি 46 থেকে 47,000 টাকার মধ্যে আরামসে আপনাদের এই পিসি বিলটা হয়ে যাবে। তো বন্ধুরা, যদি আপনাদের ইন্টারেস্ট থাকে এরকম কোনো পিসি বিল্ডে, আপনারা যদি করতে চান পিসি বিল্ড, আর এই ভিডিওটা তাহলে পুরোটা দেখুন, কারণ এখানে যতগুলো পার্ট আমরা চুজ করেছি প্রত্যেকটা পার্ট একে অন্যের সাথে কম্প্যাটেবল। তাছাড়াও যাতে আমাদের পিসিটা কোনোভাবে বটল ন্যাক না করে, যাতে আমরা বেস্ট ভ্যালু ফর মানি পাই, সেজন্য কিন্তু এই পিসি বিলটা আপনাদের জন্য নিয়ে এসেছি। তো বন্ধুরা, সেজন্য ভিডিওর কোনো পার্ট স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখবেন, কারণ ভিডিওটা অনেক ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রাইহান মুস্তাফিজ। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা চলুন প্রথমেই কথা বলি আমাদের প্রসেসরের ব্যাপারে। যেহেতু এটা একটা ভিডিও এডিটিং বা কোনো প্রসেসর ইন্টেন্সিভ টাস্ক এই পিসি বিলটাতে মূলত করা হবে, 3D অ্যানিমেশন বা এই জাতীয় কাজ, তো সেক্ষেত্রে প্রসেসর এখানে সবচেয়ে দামি একটা পার্ট এখানে আমরা চুজ করব। গ্রাফিক কার্ডের থেকে বেশি আমরা প্রেফারেন্স দেবো এখানে প্রসেসরকে। তো সেই জন্য আমরা চুজ করেছি AMDর তরফ থেকে রাইজেন প্রসেসর, যেটা হচ্ছে Ryzen 5 3600। আপনারা অনেকেই হয়তো ঠিকই গেস করেছেন। একদম যদি ঠিক গেস করে থাকেন ভিডিওটাকে একটা লাইক করে দিন। বন্ধুরা, যদি আপনারা এই প্রসেসরটা মোটামুটি ইন্ডিয়াতে 15,000 টাকা এবং বাংলাদেশে 16,500 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। যদি আপনারা দেখেন Ryzen 5 3600X এই প্রসেসরটা আপনারা সেম প্রাইসেই পাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে আপনারা অবশ্যই Ryzen 5 3600X চুজ করবেন। কেন করবেন সেটা বলছি পরে। যদি বলি Ryzen 5 3600 প্রসেসরের ব্যাপারে, এই প্রসেসরটাতে রয়েছে 6টা কোর, 12টা থ্রেড। তাছাড়াও এটাতে মিনিমাম ফ্রিকোয়েন্সি 3.6 থেকে বুস্ট ফ্রিকোয়েন্সি যায় 4.2 অবধি। আমি যে প্রসেসরটার কথা বলেছিলাম 3600X, এটাতে যায় মিনিমাম 3.8 থেকে বুস্ট যায় 4.4 অবধি। এছাড়াও যদি প্রসেসরের একটা বিশেষ জিনিস বলতেই হয়, সেটা হচ্ছে 32 MB L3 ক্যাশ। তাছাড়াও এই প্রসেসরটাতে রয়েছে Zen 2 বেসড আর্কিটেকচার, যেটা 7 ন্যানোমিটার টেকনোলজির ওপর বেসড। তাছাড়াও এতে 65 ওয়াটের TDP তো রয়েছেই। যদি র্যাম সাপোর্টের কথা বলা হয়, তাহলে এই প্রসেসরটাতে ডুয়েল চ্যানেল DDR4 3200 মেগাহার্জের র্যাম কিন্তু সাপোর্ট করে। সেই অনুযায়ী র্যাম আমরা পরে চুজ করব, সেজন্য আপনারা ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, এরপর আমরা যে কম্পোনেন্টটার কথা বলবো সেটা হচ্ছে আমাদের মাদারবোর্ড। অনেকেই একদম সস্তা কোনো মাদারবোর্ড চুজ করেন, কিন্তু যেহেতু আমরা 50,000 টাকার পিসি বিল্ড করছি, সেক্ষেত্রে আমাদের মাদারবোর্ডের দিকেও একটু ভালো মাদারবোর্ড চুজ করতে হবে। যেহেতু আমাদের প্রসেসরটা হিট আপ হতে পারে, তো হিট যেহেতু ভালোভাবে ডিসিপেট হয় বা হিটকে যেহেতু কন্ট্রোল করা যায়, সেজন্য আমাদের কোনো দামি মাদারবোর্ড চুজ করতে হবে। সেজন্য আমরা চুজ করেছি, আপনারা দেখতে পাচ্ছেন MSI এর তরফ থেকে MSI 450M Pro VDH Max মাদারবোর্ড, যেটা একটা অত্যন্ত পপুলার মাদারবোর্ড। এটার দাম বাংলাদেশে মোটামুটি 8,500 টাকা এবং ইন্ডিয়াতে 6,500 টাকার মধ্যে আপনারা আরামসে পেয়ে যাবেন। এই মাদারবোর্ডটা এই প্রসেসরটাকে বা 3600Xকে আরামসে সামলে নেবে। তাছাড়াও সাপোর্ট তো ফুললি করবেই। এছাড়াও এটাতে আপনারা র্যাম থেকে শুরু করে গ্রাফিক কার্ড থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসের কিন্তু একদম প্রপার সাপোর্ট এই মাদারবোর্ডটাতে পাবেন। তাছাড়াও বন্ধুরা, এই মাদারবোর্ডটা কিন্তু একদম বেসিক কোনো মাদারবোর্ড নয়। আমরা যদি 50,000 টাকা যেহেতু আমরা খরচা করছি, সেজন্য 50,000 টাকার মতো মোটামুটি সেই রেশিও মেনে আমাদের কিন্তু একটা মাদারবোর্ড চুজ করতে হবে। বন্ধুরা, এরপর আমরা কথা বলবো এমন একটা কম্পোনেন্টের ব্যাপারে যেটার জন্য আপনারা অনেকেই ওয়েট করছিলেন। হ্যাঁ বন্ধুরা, সেটা হচ্ছে গ্রাফিক কার্ডের ব্যাপারে আপনারা অনেকেই হয়তো ভাবছেন যে আমি চুজ করব এনভিডিয়ার তরফ থেকে 1650 গ্রাফিক কার্ডটা, কিন্তু বন্ধুরা না, আমি এখানে চুজ করেছি RX 570 স্যাফায়ারের তরফ থেকে। তার কারণ হচ্ছে এই গ্রাফিক কার্ডটা ইন্ডিয়াতে 9-10 হাজার টাকা এবং বাংলাদেশে 11-12 হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন।
সেই দামে এই গ্রাফিক কার্ডটার যে 4GB ভার্সন রয়েছে সেটা কিন্তু অসাধারণ। এটা কিন্তু 1650 থেকে অনেকটা বেটার একটা গ্রাফিক কার্ড। আপনারা হয়তো বলবেন যে এনভিডিয়ার গ্রাফিক কার্ড চুজ করলে সেহেতু ভিডিও এডিটিংয়ে আমাদের সুবিধে হতো, কিন্তু বন্ধুরা না, সব ক্ষেত্রে সেটা কিন্তু নয়। এই গ্রাফিক কার্ডটার যে ভ্যালু ফর মানি যেটা দিচ্ছে সেটা কিন্তু দারুণ একটা ভ্যালু এটা অফার করছে। এই গ্রাফিক কার্ডটা 1650 থেকে তো অনেকটা বেটার, তাছাড়াও 1650 সুপারের কাছাকাছি এটার পারফরমেন্স কিন্তু দেয়। বন্ধুরা, এই গ্রাফিক কার্ডটা 4GB DDR5 র্যামের, তাছাড়াও এটা সাপোর্ট করে 4K H.265K। তো যারা ভিডিও এডিটিং করেন তারা জানেন H.265 ভিডিও এনকোডিং ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে কতটা বেশি হেল্প করে। সেক্ষেত্রে এই প্রসেসরটা কিন্তু ভিডিও এডিটিং বা এই জাতীয় হার্ডি কোনো কাজে আমাদের প্রসেসরকে ফুললি সাপোর্ট করবে। তবে বন্ধুরা, যদি আপনারা দেখেন যে এই গ্রাফিক কার্ডটা আপনারা ঠিকঠাক প্রাইসে পাচ্ছেন না, যেরকম প্রাইস আমি আপনাদের সাজেস্ট করলাম সেরকম প্রাইসে যদি গ্রাফিক কার্ডটা না পান, সেক্ষেত্রে আমি অবশ্যই আপনাদের সাজেস্ট করবো আপনারা যান GTX 1650 গ্রাফিক কার্ডটার দিকে। বন্ধুরা, এরপর আমরা কথা বলবো আমাদের র্যামের দিকে। র্যামের ব্যাপারে আমি এখানে চুজ করেছি 16GB অফ ডুয়েল চ্যানেল র্যাম। আপনাদের যদি বাজেট বেশি থাকে সেক্ষেত্রে আপনারা 32GB চুজ করতে পারেন, বা পরে যদি আপনারা 32GBতে আপডেট করার কথা ভাবেন সেক্ষেত্রে আপনারা সিঙ্গেল চ্যানেলে 16GB ইউজ করতে পারেন। সিঙ্গেল চ্যানেল 16GBর দাম কিন্তু কিছুটা কম হবে ডুয়েল চ্যানেল 16GB থেকে। তো আমরা এক্ষেত্রে ইউজ করেছি G-Skillর তরফ থেকে যে র্যামটা আপনারা দেখতে পাচ্ছেন, G-Skillর রিপজস 8GB 3200 MHz র্যাম, যার দুটো স্টিকের দাম ইন্ডিয়াতে মোটামুটি 6000 টাকার মধ্যে এবং বাংলাদেশে কিনতে গেলে দুটো মিলিয়ে মোটামুটি 7000 টাকার মধ্যে আপনারা আরামসে পেয়ে যাবেন। এই প্রাইস পয়েন্টে এই র্যামটা যেটা ভ্যালুটা অফার করে সেটা কিন্তু সত্যি অসাধারণ। বন্ধুরা, এরপর আমরা কথা বলবো আমাদের স্টোরেজ সলিউশনের ব্যাপারে। অনেকে এই পার্টটা স্কিপ করে যান বা মন দিয়ে শোনেন না, আমি সেই জন্য বলে দিচ্ছি। স্টোরেজ সলিউশনের জন্য আপনারা এক্ষেত্রে হয়তো ভাবছেন যে আমরা একটা নর্মাল SATA SSD চুজ করব, কিন্তু আমরা এক্ষেত্রে নর্মাল SATA SSD চুজ করব না। আমরা চুজ করব NVMe M.2, যেটা WD Green NVMe M.2 240GB, যেটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের ওপর, যার দাম ইন্ডিয়াতে মোটামুটি 2500 টাকার মতো এবং বাংলাদেশে 3000 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই যে NVMe M.2টা আপনারা ইনস্টল করবেন, এটার মধ্যে আপনারা ইনস্টল করবেন আপনাদের উইন্ডোজকে, আপনাদের ভিডিও এডিটিং যেসব সফটওয়্যার রয়েছে যেমন প্রিমিয়ার প্রো, এগুলোকে আপনারা ইনস্টল করবেন। তারপরে আরেকটা SATA SSD আপনারা লাগাতে পারেন, যেটার মধ্যে আপনাদের যত এডিটিং ফাইলস, তাছাড়াও যে ক্যাশ ফাইল যেগুলো প্রিমিয়ার প্রোতে থাকে সেগুলোকে স্টোর করতে পারেন। তাছাড়া এক্সট্রা স্টোরেজের জন্য আপনারা চাইলে একটা হার্ড ডিস্ক কিনতে পারেন। তবে M.2 NVMe আমি কিন্তু এই পিসি বিল্ডের জন্য সাজেস্ট করছি, যেহেতু 50,000 টাকার পিসি বিল, সেক্ষেত্রে আপনারা বাকি কম্পোনেন্টগুলো এত দামি লাগিয়েছেন, সেক্ষেত্রে 50,000 টাকা যেহেতু খরচা করছেন, সেহেতু স্টোরেজের জন্য ভালো কোনো স্পিড আপ করা কোনো স্টোরেজ আপনারা চুজ করুন। আর NVMe M.2 কিনতে গিয়ে কিন্তু 120GB কখনোই কিনবেন না, কারণ আমরা আগেই জানি যে উইন্ডোজ বা প্রিমিয়ার প্রো জাতীয় কোনো সফটওয়্যারকে যখন আমরা ইনস্টল করি 120GBর বেশিরভাগটাই তারা অকুপাই করে নেয়। সেজন্য আমরা মিনিমাম চুজ করব 240GBর NVMe M.2 SSD। তো বন্ধুরা, এরপর আমরা কথা বলবো আমাদের লাস্ট কম্পোনেন্টের ব্যাপারে, যেটা হচ্ছে আমাদের PSU। অনেকে PSU এর দিকে বেশি খেয়াল দেন না, কারণ ভাবেন যে PSU যাও একটা নিয়ে নিলে হলো, কিন্তু যদি আপনারা 80+ সার্টিফাইড PSU না নেন এক্ষেত্রে, সেক্ষেত্রে আপনাদের পুরো পিসিটাই কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে অনেকভাবেই। PSU কিন্তু আমাদের অনেক জিনিস থেকে, অনেক পাওয়ার আনস্টেবিলিটি থেকে কিন্তু বাঁচায়। তো সেই জন্য PSU একটা ভালো চুজ করুন। আমরা এক্ষেত্রে চুজ করেছি 550 ওয়াটের 80+ সার্টিফাইড, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যেটার নাম Corsair CV550 80+। তো বন্ধুরা, এবার আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে টোটাল পিসি বিল্ডটার বাজেট মোটামুটি 43,500 টাকার মতো ইন্ডিয়াতে এবং বাংলাদেশে মোটামুটি 48,000 টাকার মধ্যে পুরো পিসি বিলটা হয়ে যাচ্ছে। এবার আমি বলেছিলাম বাকি আপনাদের কাছে পড়ে আছে কত, 3-3,500 টাকা। আপনারা 3-3,500 টাকা পুরোটা একটা ক্যাবিনেটের পেছনে খরচা করবেন না, কারণ যেহেতু এটা একটা ভালো পিসি বিল্ড, এতে ভারী ভারী কাজ আমরা করব, সেক্ষেত্রে আমাদের পিসিটা কিন্তু হিট আপ হতে পারে। সেজন্য আপনারা কুলিং কোনো ফ্যান কিনে নিতে পারেন, RGB কুলিং ফ্যান, সেক্ষেত্রে দেখতেও ভালো লাগবে। তো দুটো RGB কুলিং ফ্যান মোটামুটি ইন্ডিয়াতে 700-750 টাকা এবং বাংলাদেশে 1000 টাকার মধ্যে আপনারা আরামসে পেয়ে যাবেন। তো সেই জন্য বন্ধুরা, ভালো ক্যাবিনেটের সাথে সাথে আপনারা চুজ করুন ভালো একটা সুন্দর দুটো RGB ফ্যান, যেটা আপনাদের পিসিকে দেখতে করবে অনেক বেশি সুন্দর, তাছাড়াও আপনাদের পুরো পিসিটাকে রাখবে কুল। তো বন্ধুরা, এই ছিল আমাদের পুরো ভিডিওটা। আশা করছি ভিডিওটা থেকে আপনারাও হয়ে গেছেন অনেক কুল। যদি হয়ে যান কুল, তাহলে ভিডিওটাকে করে দিন লাইক, বন্ধুদের সাথে করে দিন শেয়ার। আর এই রকম ধরনের ইন্টারেস্টিং ভিডিও যদি আপনারা দেখতে চান ইন ফিউচার,
তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর এই চ্যানেলে আপনাদের যে কোয়ারিজ থাকে সেই অনুযায়ী কিন্তু আমি ভিডিও আনি। তো সেক্ষেত্রে আপনাদের কোয়ারিজটা নিচে অবশ্যই কমেন্ট করে জানান, কারণ আপনাদের কোয়ারিজ অনুযায়ী আমি নেক্সট ভিডিও আনবো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, কমেন্ট করে জানান ভিডিওটা কেমন লেগেছে। আর এইরকম ধরনের টেক ভিডিও দেখার জন্য, এইরকম ধরনের পিসি রিলেটেড ইন্টারেস্টিং কন্টেন্ট দেখার জন্য অবশ্যই দ্য আরমান্সকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে নিন। ততক্ষণের জন্য গুড বাই, আলবিদা।